আমরা সবাই দেখতেই পারছো। সো আমরা মেলা থেকে যাওয়ার সময় এরকম বড় বড় দেখলাম জিলাপি, আর আমরা জিলাপি কিনে নিলাম। ও দেখতেই পারছো। সো আমি নিয়েছি খেয়ে, আর এখানে সবাই খেয়ে নিচ্ছি, ও দেখতেই পারছো। সো খুবই হয়েছে টেস্ট। আর এখান থেকে চলে আসলাম, আর এখানে আসলাম একটা দোকানে। সো এটা কী বানাচ্ছে, সো এটার নামটা জানি না, একটু কমেন্টে বলে যাবা। আর এখন যাবো আমরা বাদামের একটা দোকানে। সো বাদাম কাকুর দোকান চলে আসি। এটা কিন্তু কাঁচা বাদাম না, এটা হলো ভাজা বাদাম। আর এখান থেকে কিনেছি আমরা বাদাম। ও দেখতে পাচ্ছ আমরা বাদাম কেনা হয়ে গেছে, আর আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর নেক্সট ভিডিও দেখা হবে। ও টাটা, বাই বাই।